আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে বুটের ডালের হালুয়া। আর বুটের ডালের এই হালুয়াটা তৈরি করতে অল্প কিছু উপকরণ লাগে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তাহলে চলুন দেখি কিভাবে এই মজাদার বুটের ডালের হালুয়াটা তৈরি করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকে এই মজার হালুয়াটা তৈরি করার জন্য এখানে নিয়েছি মেজারমেন্ট কাপটা মেপে 2 কাপ বুটের ডাল। এই ডালটা হচ্ছে যেটা আমরা রমজান মাসে খাই, এই ডাল কিন্তু ছোলাই পাওয়া যায়। বড় বড় মুদি দোকানে কিন্তু এই ডালগুলা ছোলাই পাওয়া যায়, তবে আপনার চাইলে কিন্তু মটর ডালটা দিয়েও করতে পারবেন। তবে চনা বুটের ডালটা দিয়ে করলে হালুয়াটা খেতে বেশি ভালো লাগে। আর হালুয়া তৈরি করার আগে কিন্তু অবশ্যই ডালগুলো খুব ভালো করে ভিজিয়ে রাখতে হবে। আমি 7 থেকে 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তারপর ফ্রেশ করে ভালো করে ধুয়ে নিয়েছি। তবে আপনার যদি এক্ষেত্রে সময় হাতে কম থাকে তাহলে কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এখন একটা প্যান নিয়েছি আর এর মধ্যে ডালগুলো ঢেলে দিচ্ছি। ডালগুলো সিদ্ধ করার সময় কিন্তু পাত্রটা একটু বড় দেখে নিতে হবে। ডালগুলো যখন দেওয়া হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন দুধ, কারণ 2 কাপ ডাল নিয়েছি আর তার জন্য দিয়ে দিলাম 5 কাপ পরিমাণ দুধ। এখানে আমি হাফ কেজি বুট নিয়েছিলাম আর অ্যাড করে দিয়েছি 1 কেজি দুধ। তবে আপনার চাইলে কিন্তু এটা পানি দিয়েও সিদ্ধ করতে পারবেন। এখন ঢাকনাটা ডেকে সিদ্ধ করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেতে রাখতে হবে। আমি মিডিয়ামেতে রেখে প্রায় 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু দুধটাও কমে গেছে আর ডালটাও কিন্তু ভালো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে একটু নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ডালটা কেমন সিদ্ধ হয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে দুধটা একটু কমে আসবে আর ডালটা খুব ভালো করে সিদ্ধ হতে হবে। আর ডালগুলা কিন্তু হালুয়ার খুব ভালো করে সিদ্ধ করে নিতে হয়। আমি আবারও ভালো করে জাল করে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু ডালগুলা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দুধটাও অনেকটাই কমে এসেছে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম কত ভালোভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি আর একটা বলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুধটা আমি কেমন রেখেছি, কারণ এরকম না রাখলে কিন্তু ব্লেন্ড করা যাবে না। তবে আপনার চাইলে কিন্তু শিলপাটা এটা বেটে নিতে পারবেন, তবে এক্ষেত্রে কিন্তু ডালটা একটু কুসুম গরম থাকা অবস্থায় বেটে নিতে হবে। এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি আর ব্লেন্ড কিন্তু খুব ভালো করে নিতে হবে, একদম মিহি করে। দেখতে পাচ্ছেন আমি কেমন করে ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাচ্ছি হালুয়াটা তৈরি করার জন্য চুলায়। দিয়ে দিলাম এখানে 5 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন দেওয়া হয়ে গেছে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা দারচিনির ফালি আর 2টা ছোট এলাচ। এখন হালকা আছে একটু ভেজে নিচ্ছি ফ্লেভার আসা পর্যন্ত। কয়েক সেকেন্ড ভাজার পরে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি ব্লেন্ড করা ডাল। এখন পুরাটা ডালের মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের পুরাটা মিশ্রণ যখন দেওয়া হয়ে গেছে এখন হাতাটা দিয়ে নেড়েচেড়ে 3-4 মিনিটের মতো একটু ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, মিডিয়ামে রাখতে হবে। আর নাড়া বন্ধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আর মিষ্টিতে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা যদি পছন্দ না করেন এক্ষেত্রে কিন্তু লবণটা বাদ দিতে পারবেন। 3-4 মিনিট ভাজার পর একটু ঝরঝরা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 কাপ ডালের জন্য দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ চিনি। আমরা মিষ্টি যেমন খাই এই পরিমাণে অ্যাড করে দিয়েছি, তবে আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি খান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারবেন, আবার কম খেলেও একটু কমিয়ে দিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এখন আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। যদি হাতের কাছে গুঁড়া দুধটা থাকে তাহলে একটু অ্যাড করে দিবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। গুঁড়া দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা দেওয়ার পর কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ আর কাজু বাদাম আর চীনা বাদাম। আর বাদামটা অ্যাড করার আগে কিন্তু অবশ্যই একটু ভেজে নিতে হবে। বাদামগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচির গুঁড়া। এলাচির গুঁড়াটা দেওয়ার পর হাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু অনেকটাই আঠালো ভাব চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কোনো মতেই বাড়ানো যাবে না। যখন এই পর্যায়ে চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি। হালুয়া তৈরি করে এই পর্যায়ে এসে যদি 2-1 চামচ ঘি দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা টাটকা ফ্লেভার আসে। এখন চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে ভালো করে অনবরত নেড়ে মিশ্রণটা তৈরি করতে হবে। আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। যখন প্যানের গা থেকে এরকম উঠে আসবে তখনই বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এখানে একটা ডিশ নিয়ে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি, এতে করে কিন্তু হালুয়াটা খুব সহজেই উঠে আসবে। এখন মিশ্রণটা ডিশের মধ্যে ঢেলে দিয়েছি। হাতাটা দিয়ে ভালো করে চেপে চেপে এখন সমান করে বসিয়ে দিতে হবে, এতে করে কিন্তু কাটার সময় অনেকটাই সুন্দর লাগবে।
আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে। যখন ভালো করে খুব সুন্দর করে বসানো হয়ে গেছে, চারপাশে একদম সমান হয়ে গেছে, এখন আমি এর মধ্যে সামান্য একটু ঘি নিয়েছি। ঘিটা উপর থেকে একটু মাখিয়ে দিব, এতে করে কিন্তু উপর দিকটা ফেটে যাবে না, দেখতে অনেকটাই ভালো লাগবে। আমি হাতের আঙ্গুল দিয়ে খুব ভালো করে ঘিটা লাগিয়ে নিয়েছি, তবে আপনার চাইলে কিন্তু এটা ব্রাশ দিয়েও করতে পারবেন। এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। তবে আমি কিন্তু এভাবে নর্মাল জায়গায় রেখে ঠান্ডা করে নিয়েছি, তবে আপনার চাইলে কিন্তু এটা ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারবেন। যখন এরকম ঠান্ডা হয়ে যাবে, অনেকটাই শক্ত হয়ে যাবে, তখন একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। আমি কাটার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি, আর মাঝখান থেকেই দেখতে পাচ্ছেন কেমন করে কেটে নিচ্ছি। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যেরকম মন চায় এরকমই করে কেটে নিতে পারবেন। আমি কিন্তু আমার পছন্দ মতোই কেটে নিচ্ছি। আর হালুয়া কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরই কেটে নিতে হবে, এতে করে হালুয়ার পিসগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগবে। যখন এভাবে কাটা হয়ে গেছে, এখন আমি সাইড থেকে যে আঁকাবাঁকা অংশটা আছে এটা একটু ছুরির মাথা দিয়ে সরিয়ে এক সাইড করে নিচ্ছি, এতে করে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তবে এই কাজটা কিন্তু আপনারা না করলে হবে, আমি সৌন্দর্যের জন্য একটু করেছি। এখন ছুরি মাথা দিয়ে একটা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন কত সহজে পিসটা উঠে আসলো, কারণ নিচে কিন্তু ঘি বড়ানো ছিল, তার জন্য অনেক সহজভাবে উঠে গেছে। এখন পরিবেশনের জন্য সাজিয়ে নিচ্ছি। সৌন্দর্যের জন্য উপর থেকে দিয়ে দিলাম পেস্তা বাদাম আর কাঠবাদাম। আশা করি আজকের এই হালুয়ার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা আমার সাথে এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, যে যেখানেই আছেন সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।